হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কাশির সবচেয়ে ভালো 5টি সিরাপ নিয়ে আলোচনা করব। এছাড়া যে বিষয়গুলো তুলে ধরব তা হলো এই সিরাপগুলো খাওয়ার নিয়ম, বর্তমান বাজার মূল্য ইত্যাদি। বন্ধুরা, একটি বিষয় মনে রাখবেন, এই 5টি সিরাপ ছাড়াও বাজারে অন্যান্য কোম্পানির এবং অন্যান্য গ্রুপের কাশির সিরাপ রয়েছে। আমি শুধুমাত্র এই ভিডিওতে 5টি সিরাপ নিয়ে আলোচনা করব। তাই আশা করি আপনারা পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক অনেক উপকৃত হবেন। সর্বপ্রথম যে সিরাপটি নিয়ে আলোচনা করব সেটি হলো তুস্কা প্লাস। এটি মূলত কফ পরিষ্কার করে বের করে দেয়। কফ উপশমের জন্য খাওয়া হয়। দিনে 2 চামচ করে 3 বার খেতে হয় খাওয়ার পর। এটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট। 100 মিলিলিটার বোতল আকারে পাওয়া যায়, যার বর্তমান বাজার মূল্য হলো 80 টাকা। 12 বছর এবং এর বেশি বয়স্কদের জন্য 10 মিলিলিটার অর্থাৎ 2 চা চামচ দিনে 4 বার 4 টাইমস এ ডে 5 to 7 ডেজ। এটি হলো ইন্ডিকেশন বা নির্দেশনা, তবে সাধারণত 2 চামচ করে দিনে 3 বার খাওয়া যায়। ডাক্তারের পরামর্শ ছাড়া এর চেয়ে বেশি না খাওয়াই ভালো। এরপর হলো অ্যাডোবাস। এটি মূলত শুষ্ক কাশি, গলা খুসখুস, কণ্ঠস্বর পরিবর্তন অর্থাৎ কাশির জন্য, শুষ্ক কাশির জন্য যদি কণ্ঠস্বর পরিবর্তন হয়, গলা ভেঙে যায়, সেক্ষেত্রে এই অ্যাডোবাস সিরাপটি কাজ করে। এটি বাজারে 100 মিলিলিটার বোতল 65 টাকা এবং 200 মিলিলিটার বোতল 105 টাকা আকারে পাওয়া যায়। চিলড্রেন এবং 12 বছর বয়সী কম বয়সী শিশুদের জন্য 1 থেকে 2 চা চামচ অর্থাৎ 5 থেকে 10 মিলিলিটার দিনে 2 থেকে 3 বার। প্রাপ্তবয়স্কদের জন্য 3 চা চামচ দিনে 2 থেকে 3 বার, তবে সাধারণত দিনে 2 চামচ করে 3 বার খেলেই হয়। এটি একটি হার্বাল কফ সিরাপ। এরপর যে সিরাপটি নিয়ে আলোচনা করব সেটি হলো অ্যামব্রক্স বা অ্যাম্বোলিট। এটি মূলত অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড জাতীয় কাশির সিরাপ। এটি মূলত বুকের জমাট বাঁধা ঘন কফ পরিষ্কার করে বের করে দেয়, অর্থাৎ প্রোডাক্টিভ কফের জন্য এটি ব্যবহার করা হয়। এটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট। 100 মিলিলিটার বোতল আকারে পাওয়া যায়, যার বর্তমান বাজার মূল্য হলো 50 টাকা। এখানে ইন্ডিকেশন দেওয়া আছে 2 থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য 2.5 মিলিলিটার অর্থাৎ আধা চা চামচ দিনে 2 থেকে 3 বার। 5 থেকে 10 বছর বয়সী শিশুদের জন্য 5 মিলিলিটার অর্থাৎ 1 চা চামচ দিনে 2 থেকে 3 বার। 10 বছর এবং এর থেকে বেশি বয়স্কদের জন্য অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্য 10 মিলিলিটার অর্থাৎ 2 চা চামচ দিনে 3 বার। এরপর যে সিরাপটি নিয়ে আলোচনা করব সেটি হলো ওকফ বা অপকফ। এটি মূলত শুষ্ক কাশি উপশম করে, কফ পরিষ্কার করে, সর্দি উপশম করে, নাক বন্ধ দূর করে। অর্থাৎ একই সাথে যদি শুষ্ক কাশি হয়, গলায় কফ জমে থাকে, নাক দিয়ে পানি পড়ে, নাক বন্ধ হয়ে থাকে, গলা খুসখুস করে, হাসি আসে, নাক দিয়ে পানি পড়ে ইত্যাদি সমস্যা দেখা দেয়, তখন এই অপকফ বা ওকফ সিরাপটি ভালো কাজ করে। এটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট। 100 মিলিলিটার বোতল বাজারে 100 টাকা আকারে পাওয়া যায়। 100 মিলিলিটার বোতল আকারে পাওয়া যায়, যার বর্তমান বাজার মূল্য হলো 100 টাকা। প্রাপ্তবয়স্ক এবং 12 বছর বয়সী বেশি শিশুদের জন্য 1 টিস্পুন অর্থাৎ 5 মিলিলিটার। মনে রাখবেন 5 মিলিলিটার হয় 1 চা চামচ এভরি 4 আওয়ার্স অর অ্যাজ ডিরেক্টেড বাই এ ডক্টর। এখানে ইন্ডিকেশনগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তবে প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ডোজ হলো দিনে 2 চামচ করে 3 বার খাওয়ার পর খেতে হবে। এরপর হলো বিকফ বা অ্যাসকোরেল। এটির মূল উপাদান হলো বিউটামিরেট সাইট্রেট। বিউটামিরেট সাইট্রেট ইজ ইউজ টু রিলিভ ড্রাই অর্থাৎ নন প্রোডাক্টিভ কফ। মূলত শুষ্ক কাশির জন্য এই বিউকফ বা অ্যাসকোরেল খুবই ভালো কাজ করে। আর এই সিরাপটি গলায় কফ জমলে তা নরম করে পায়খানার সাথে বের করে দেয়। এখানে খাওয়ার নিয়ম দেওয়া আছে। অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক 15 মিলিলিটার অর্থাৎ 3 চা চামচ দিনে 4 বার। চিলড্রেন 3 থেকে 6 বছর 5 মিলিলিটার অর্থাৎ 1 চা চামচ দিনে 3 বার। চিলড্রেন 6 থেকে 12 বছর 10 মিলিলিটার অর্থাৎ 2 চা চামচ দিনে 3 বার। এবং প্রাপ্তবয়স্ক 15 মিলিলিটার অর্থাৎ 3 চা চামচ দিনে 3 বার। এটি হলো নির্দেশনা।
তবে এটি খাওয়ার সাধারণ নিয়ম হলো দিনে 2 চামচ করে 3 বার খাওয়ার পর খেতে হবে, এভাবে 7 দিন। এটি 100 মিলিলিটার বোতল আকারে পাওয়া যায়, যার বর্তমান বাজার মূল্য 80 টাকা। এটি হলো বিকন ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট, বিউকপ। আর অ্যাসকোরেলটা হলো মূলত ইনসেপ্টা কোম্পানির প্রোডাক্ট। দুটোর মূল উপাদান একই, বিউটামিরেট সাইট্রেট। বন্ধুরা, আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।